আজকে দেখাচ্ছি রয়্যাল ক্যানিন চেক প্রজাতন্ত্রের খাবার, খুবই একটি ভালো মানের খাবার। মাদার এন্ড বেবি, কিট এন্ড ফিট সবগুলো, ইউরিনারি কেয়ার সবকিছু अवेलेबल আছে। স্পেকট্রাম ব্র্যান্ডের খাবার আছে, স্পেকট্রাম টার্কিশ ব্র্যান্ডের খাবার, মানে ফ্রুটস ভেজিটেবল সবকিছু দিয়ে বানানো। আমার বিড়াল খায় না, কোনো ধরনের ক্যাট ফুড খায় না, আমি বলবো একটা ফেলিসিয়া ট্রাই করেন। এছাড়া ইন্টারনিউটি একটা খাবার আছে আমাদের পর্তুগালের খাবার, এটা সব বিড়ালে খাবে। এটা 3 কেজি খাবার, একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা। এটা চিকেন এবং ফিশ, আবার এবং এটা শুধু ফিশ ফ্লেভার আছে এবং ল্যাম্ব ফ্লেভারও আছে। থাইল্যান্ডের কুকুরের খাবার, থাইল্যান্ডে আমাদের কাছে স্মার্ট হার্টের কুকুরের খাবার আছে, সব ইম্পোর্টেড, আমাদের লোকাল কোনো প্রোডাক্টই নাই। লারার ছোট প্যাকেট আছে আমাদের কাছে 350 গ্রামের প্যাকেট, ইভেন আমাদের কাছে 25 লিটারের বস্তাও লিটার আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে এখন আমরা আছি শখের তোলা 80 টাকাতে, আর এখানে কিন্তু রয়েছে সব রকম মানে ফুডসের কালেকশন। এগুলো হচ্ছে যে বিড়াল এবং কুকুরের, এবং আপনারা যদি আপনাদের ক্যাট এবং ডগকে হেলদি রাখতে চান তাদের জন্য কিন্তু চমৎকার সব রকম কিন্তু হেলদি খাবার দাবার আছে ভাইয়ের শপে। আর সাথে আছে বিলাস ভাই। বিলাস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো ভাই অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সব রকম কালেকশন রয়েছে। মানে আসলে অনেকে খুঁজে, ইউটিউবে খুঁজেন, আপনারা ফেসবুকে খুঁজেন যে ভাইয়া আমার ডগের জন্য, ক্যাটের জন্য বা বার্ডের জন্য কি কি ধরনের খাবার দাবার খেলে তারা আসলে মানে সুস্থ থাকবে, হেলদি থাকবে। তো আপনারা কিন্তু আসতে পারেন এই শপের মধ্যে। ভাই কাইন্ডলি একটু অ্যাড্রেসটা বলেন ভাই। আমাদের শপ লোকেশনটা একেবারে সহজ, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের 3য় তলায়, শপ নাম্বার 100 থেকে 102 নাম্বার শপ। আচ্ছা, এরপরেও কারো আসতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, চাইলে সরাসরি ফিজিক্যালি আমাদের শপে এসে পারচেজ করতে পারবেন। আচ্ছা, ভাইদের নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু সমস্ত ডিটেইলস থাকছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো বন্ধুরা, সাথে আছে বিলাস ভাই। বিলাস ভাই আজকে সবার আগে শুরু করবেন কি দিয়ে? আজকে শুরু করব ক্যাট ফুড দিয়ে। আচ্ছা চলুন শুরু করি। আমাদের দেশে যে ক্যাট ফুড গুলা পাওয়া যায়, লো গ্রেড, মিডিয়াম, হাই গ্রেডের যে ক্যাট ফুড পাওয়া যায়, ওয়ার্ল্ড ওয়াইড সকল ক্যাট ফুড গুলা আমাদের এখানে একবারে সকল ব্র্যান্ডের ক্যাট ফুড গুলো अवेलेबल আছে। আজকে আমরা যেমন আমাদের এইখানে যে শাড়ির ক্যাট ফুড গুলো, এগুলো সব হাই রেঞ্জের এবং হাই কোয়ালিটির খাবার। এগুলো হচ্ছে বিড়ালের একবারে হেলদি রাখবে। এগুলো মিডিয়াম ক্যাটাগরির খাবার সবগুলো अवेलेबल আছে, এবং লো ক্যাটাগরির সকল খাবার अवेलेबल আছে। মানে একদম এ টু জেড সবই হচ্ছে খাবারের কালেকশন। বিড়াল কুকুরের এ টু জেড, অর্থাৎ পেট সেক্টরের এ টু জেড আমাদের কাছে আছে। আমাদের শুরুতে আজকে দেখাচ্ছি রয়্যাল ক্যানিন চেক প্রজাতন্ত্রের খাবার, খুবই একটি ভালো মানের খাবার, ওয়ার্ল্ডের নাম্বার 1 ক্যাট ফুড। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 2 কেজি প্যাকেট अवेलेबल আছে, প্রত্যেকটা ফ্লেভারই अवेलेबल আছে। পার্সিয়ান ক্যাট, কিটেন, পার্সিয়ান অ্যাডাল্ট, মাদার এন্ড বেবি, কিট এন্ড ফিট সবগুলো, ইউরিনারি কেয়ার সবকিছু अवेलेबल আছে। এটা 2 কেজি প্যাকেট, অফার প্রাইস এখন মাত্র 2250 টাকা। অফার প্রাইস হচ্ছে 2250 টাকা। ভাই 2 কেজির সেক্ষেত্রে একটা ক্যাটের জন্য কয়দিন যাবে মূলত? এটা এই ক্যাটটার এই খাবারটার একটা ভালো দিক হচ্ছে এটা পরিমাণে খুবই কম দেওয়া লাগে। প্রত্যেকটা প্যাকেটের পিছনে একবার ডিটেইলস দেয়া আছে, কতটুকু খাওয়াতে হবে, কখন কতটুকু দিতে হবে, সব কিছু দেয়া আছে। শুধু এইটা ফলো রাখবেন, মিনিমাম 1 মাস যাবে একটা বিড়ালের জন্য, মিনিমাম 1 মাস যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে। এছাড়া আমাদের কাছে স্পেকট্রাম ব্র্যান্ডের খাবার আছে, স্পেকট্রাম টার্কিশ ব্র্যান্ডের খাবার, এটাও হাই রেন্ডের খাবার। এটা যদি খাওয়া একবারে ফ্রুটস ভেজিটেবল সবকিছু দিয়ে বানানো, এটারও 2 কেজি अवेलेबल আছে। এটা আমাদের প্রাইস মাত্র 1700 টাকা। প্রাইস হচ্ছে 1700 টাকা। ভাই এটা কি অফার প্রাইস মূলত? জি, এগুলা সব আমাদের অফার প্রাইস। অফার প্রাইস, ভিডিও দেখে যারা অর্ডার করবে সব অফার প্রাইস। এছাড়া স্পেকট্রামের রেগুলার মেনু আছে আমাদের কাছে, অনেকগুলো কিন্তু ক্যাটাগরি মনে হচ্ছে রেগুলার মেনু আছে, এবং আমাদের কাছে ফেলিসিয়া আছে, ফেলিসিয়া আছে। ওকে, ফেলিসিয়া কালেক্ট করে। এটাও মাদার এন্ড বেবি আছে। অনেকে বলে যে আমার বিড়াল খায় না, কোনো ধরনের ক্যাট ফুড খায় না, আমি বলবো একটা ফেলিসিয়া ট্রাই করেন। আচ্ছা আচ্ছা, 100% খাবে। আচ্ছা আচ্ছা, তার একটা ফেলিসিয়া ট্রাই করেন। বিড়ালের গ্রোথ যে পরিবর্তন হচ্ছে, প্রায় খালি চোখে দেখতে পারবেন যে ওর পরিবর্তনটা, স্কিন গুলা শাইনি হবে, ওর গ্রোথটা চেঞ্জ হবে, খাবারের রুচি বাড়বে। ফেলিসিয়াটা ট্রাই করেন ইনশাল্লাহ। এগুলার হচ্ছে 2 কেজির প্যাকেট अवेलेबल আছে আমাদের কাছে। এটার অফার প্রাইস মাত্র 1250 টাকা। এটা 1.5 কেজির অফার প্রাইস হচ্ছে 1050 টাকা। আচ্ছা, এটা রিফ্লেক্স ব্র্যান্ডের, রিফ্লেক্স প্লাস ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে লিডার কোম্পানির। এটার अवेलेबल আছে। প্রত্যেকটা খাবার কালেক্ট করে এটার অফার প্রাইস মাত্র 1050 টাকা, এবং 8 কেজির প্রাইস হচ্ছে 4500, এবং 15 কেজি হচ্ছে 6800 টাকা। 6800 টাকা, জি। আচ্ছা আচ্ছা, এবং আমাদের কাছে স্মার্ট হার্ট খাবার আছে, থাইল্যান্ডের স্মার্ট হার্ট আছে, থাইল্যান্ডের আমাদের কাছে আরো অনেক খাবার আছে। থাইল্যান্ডের স্মার্ট হার্টটা কালেক্ট করতে পারেন। এটার আমাদের 400 গ্রাম ফ্রি, 400 গ্রাম, এবং 400 গ্রাম ফ্রি। এটা স্টিকার লাগানো না, আমরা মেপে দিব। আচ্ছা, মেপে দিব। এটার অফার প্রাইসটা চলতেছে এখন 1250 টাকা। এটার মধ্যে কি কি আছে ভাই? এটার ফ্লেভারটা হচ্ছে আর কি, এটা মূলত হচ্ছে স্যালমন ফ্লেভার। আচ্ছা, এটা স্যালমন আছে, সি ফুড আছে, টোনা এবং চিকেনটা আছে, সবগুলা ফ্লেভারই আমাদের কাছে अवेलेबल আছে। আচ্ছা, সবগুলো ফ্লেভারই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এছাড়া অনেকে বলে যে আমার একটু ছোট খাবার প্রয়োজন, যেমন 2 কেজির মধ্যে অনেকে চায়, মিডিয়াম রেঞ্জের মধ্যে, সেক্ষেত্রে বার্সেলেকার লারা আছে, লারা অ্যাডাল্ট,
যে এটার প্রত্যেকটা ফ্লেভারই अवेलेबल আছে, চাইলে এটা কালেক্ট করতে পারেন। এটা কি অ্যাডাল্ট জুনিয়র? জি। আবার ইউরিনারি কেয়ার, অনেকে যেসব বিড়ালে ইউরিনের সমস্যা থাকে তারা এটা খাওয়াতে পারে। জুনিয়রদের জন্য এটা হচ্ছে অ্যাডাল্ট স্যালমন, অ্যাডাল্ট চিকেন, মানে ফ্লেভার আছে। জি, এটা 2 কেজির অফার প্রাইস মাত্র 830 টাকা। 2 কেজি 830 টাকা। যে এটা 10 কেজি আমাদের কাছে अवेलेबल আছে, 10 কেজির অফার প্রাইস মাত্র 3600 টাকা। আচ্ছা, নাইস। এছাড়া ইন্টারনিউটি একটা খাবার আছে আমাদের, পর্তুগালের খাবার। পর্তুগাল, এটাও চাইলে কালেক্ট করতে। এটা 4 কেজি अवेलेबल আছে, 2 কেজি আছে, 20 কেজি আছে। এটা সব বিড়ালে খাবে। ওকে, এটা বাচ্চা বিড়াল থেকে শুরু করে অ্যাডাল্ট বিড়াল, সকল বিড়াল সবার জন্য প্রযোজ্য, সবার জন্য, সবাই এটা খেতে পারবে। এটা 2 কেজির অফার প্রাইস মাত্র 750 টাকা। 750 টাকা। আচ্ছা, 750 টাকার মধ্যে ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছে। এছাড়া এরপর ভাইয়া 1 কেজির খাবার চায় অনেকে। 1 কেজির আমাদের কাছে টার্কিশ ব্র্যান্ড আছে, টার্কিশ লিডার কোম্পানির ট্রেন্ড লাইন আছে। এটার প্রত্যেকটা ফ্লেভারই अवेलेबल আছে, চাইলে এটা কালেক্ট করতে পারেন। এটার 1 কেজি মাত্র 400 টাকা। 400 টাকা। আচ্ছা, একটা বিড়াল, যাদের একটা বিড়াল বা দেশি বিড়াল, তারা এটা খাওয়াতে পারেন। এবং অনেকে বলে না আমার একটু বড় প্যাকেট প্রয়োজন, 4 কেজির প্যাকেট চায় যারা, তাদের জন্য আমাদের কাছে अवेलेबल আছে। ডোবো প্লাস ব্র্যান্ডের अवेलेबल আছে, বেলজিয়ামের খাবার। আচ্ছা, এটা রেগুলার মেনু আছে, আমাদের ভ্যারাইটি মেনু, দুইটা ফ্লেভারই अवेलेबल আছে। এটা 4 কেজি, এটার অফার প্রাইস মাত্র 1200 টাকা। আচ্ছা ভাই, এই সেক্ষেত্রে খাবার দাবার খাওয়ানোর জন্য মানে ফুললি কি এটার উপর ডিপেন্ডেন্ট হওয়া যাবে, নাকি এটা পাশাপাশি খাবারের পাশাপাশি খাবার? ফুললি এটার উপরে ডিপেন্ডেন্ট হলে কোনো ধরনের সাইড ইফেক্ট নাই, কারণ এগুলা যে ইনগ্রেডিয়েন্টস গুলো ব্যবহার করা হয় নরমালি চিকেন, ভেজিটেবল, ফ্রুটস ওগুলা দিয়ে বানায়। আমরা নরমালি যদি বিড়ালকে চিকেন, ভেজিটেবল এগুলা খাই, সেম জিনিসগুলো দিয়ে এগুলা বানানো, রাইস এগুলা দিয়ে বানানো, অন্য কোনো কিছু ইউজ করা হয়নি। আচ্ছা, এবং বার্সেলেকার আরেকটি খাবার আছে 4 কেজি, এইটা আমাদের অফার প্রাইস 1200 টাকা। ইন্টারনিউটি 4 কেজি আছে, এটা অফার প্রাইস 1200 টাকা। এটা সকল বিড়ালে খেতে পারবে। এবং চায়না একটি খাবার আছে আমাদের কাছে, হাইসানপের প্রিমিয়াম ক্যাট ফুড। এটা 3 কেজি খাবার, একবারে রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা। 3 কেজি খাবার হচ্ছে মাত্র 1000 টাকা। ঠিক আছে, জি। এছাড়া আমাদের কাছে হুইস্কেস আছে, থাইল্যান্ডের হুইস্কেস আছে আমাদের কাছে 3 কেজি 1250 টাকা। এটা হুইস্কেস 3 কেজি 1250 টাকা। হ্যাঁ, ওকে, 1250 টাকা। আমাদের কাছে আরো বেশ কিছু খাবার আছে, যেমন জাঙ্গাল আছে। আচ্ছা, ওকে, জাঙ্গাল খাবার আমাদের কাছে अवेलेबल আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার টার্কিশ খাবার, 1.5 কেজি, 15 কেজি, দুইটা চিকেন এবং ফিশ ফ্লেভার। এটা চিকেন এবং ফিশ, আবার এবং এটা শুধু ফিশ ফ্লেভার আছে এবং ল্যাম্ব ফ্লেভারও আছে। প্রাইস কি সেম ভাই? প্রাইস সেম, 1.5 কেজির প্রাইস মাত্র 650 টাকা। 650 টাকা হচ্ছে 1.5 কেজি প্রাইস। আচ্ছা, নাইস, ওকে। এছাড়া আমাদের কুকুরের বেশ কিছু খাবার আছে আমাদের কাছে। স্পেকট্রাম রয়েছে, পেডিগ্রি আছে, স্পেকট্রাম আছে, পেডিগ্রি আছে, ড্রুলসের আছে। এটা আমাদের কাছ থেকে নিয়ে দেখেন ভাইয়া। হ্যাঁ, নিয়ে আসেন এখানে। রিফ্লেক্স দেখতে পাচ্ছি, রিফ্লেক্স প্লাস লিডার কোম্পানির। এটা হচ্ছে প্রিমিয়াম খাবার, আচ্ছা, জুনিয়র, মিনি এবং স্মল ব্রিড বিড়ালের জন্য, কুকুরের জন্য এটাও খাওয়াতে পারে। এটার অফার প্রাইস চলতেছে 1200 টাকা 3 কেজি। 1200 টাকা হচ্ছে 3 কেজির জন্য। আচ্ছা, হ্যাঁ, ওকে। এছাড়া আমাদের কাছে ইন্টারনিউটি আছে ডগ ফুড 4 কেজি। এটাও বেলজিয়াম, এটা হচ্ছে পর্তুগালের খাবার। এটা কি শুধুমাত্র অ্যাডাল্ট নাকি ইনফ্যান্টও খেতে পারবে? এটা অ্যাডাল্ট পাপ্পিও আছে, এই যে পাপ্পি 4 কেজি আছে। আচ্ছা, পাপ্পি আছে, অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট 4 কেজি এবং 20 কেজি। সেক্ষেত্রে কি আলাদা কিনতে হবে নাকি এটাও খাওয়ানো যাবে পাপ্পিকে? না, পাপ্পিকে, এটা পাপ্পির জন্য আলাদা কিনতে হবে, আলাদা কিনতে হবে। সেক্ষেত্রে 4 কেজি, এটার অফার প্রাইস মাত্র 1250 টাকা। আচ্ছা, পাপ্পিটা হচ্ছে 1300 টাকা 4 কেজি। 1300 টাকা হচ্ছে 4 কেজি। এবং 20 কেজিরও, এটার 20 কেজির বস্তা আছে মাত্র 4900 টাকা 20 কেজি। ওকে, যারা কিনা আসলে বেশি কোয়ান্টিটি নিতে চান তারা নিতে পারবে, সেক্ষেত্রে বেশি কোয়ান্টিটিও নিতে পারবেন। আচ্ছা, ঠিক আছে। অনেকে প্রিমিয়াম খাবার চায়, বলে যে আমার কুকুরের বয়স তো মাত্র হচ্ছে 1 মাস হয়েছে, সেক্ষেত্রে আমি কি খাবার খাওয়াবো, মানে সাইড ইফেক্ট যাতে না আসে, ভালো কিছু আর আমি বলবো পেডিগ্রি, এই যে ডুলসের ফোকাসের, যেগুলো কিন্তু আবার হালাল সার্টিফাইড। আচ্ছা, আচ্ছা, ওকে। মানে আপনি আপনার শখের পোষা প্রাণীকে কি খাওয়াচ্ছে সেটা একটু দেখে নিতে হবে। সেক্ষেত্রে স্টার্টার খাবারটি খাওয়াতে পারেন, আশা করি ওর গোটটা পরিবর্তন হবে এবং হেলদি হবে কুকুরটি। 4 কেজির প্যাকেট কত প্রাইস দিচ্ছেন? এটার অফার প্রাইস মাত্র 2900 টাকা। 2900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, 2900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। থাইল্যান্ডের কুকুরের খাবার চাই, থাইল্যান্ডের কুকুরের খাবার চাই। থাইল্যান্ডে আমাদের কাছে স্মার্ট হার্টের কুকুরের খাবার আছে, দেখেন। জি, এটার পাপ্পি আছে, চিকেন, এগ এন্ড মিল্ক ফ্লেভার মিক্স করা। এটা হচ্ছে পাপ্পিদের জন্য, পাপি, জি, এটা খাওয়াতে পারে। এটার অফার প্রাইস মাত্র 1050 টাকা 3 কেজি। 3 কেজি 1050। মোটামুটি ভাইয়ের কাছে পাওয়া যায় না এমন কোনো কিছু নাই, মানে ক্যাট এবং ডগ পালার জন্য এভরিথিং কিন্তু আছে। এরপর দেখাচ্ছি আমরা ইন্ডিয়ান রোলস এর মধ্যে ইন্ডিয়ান রোলস। আচ্ছা, এটাও আমাদের কাছে अवेलेबल আছে। এটা 3 কেজি, 10 কেজি এবং 20 কেজি। আচ্ছা, তিনটা সাইজে আমাদের কাছে अवेलेबल আছে। 3 কেজির অফার প্রাইস মাত্র 1050, 10 কেজির প্রাইস হচ্ছে 2800 এবং 20 কেজি হচ্ছে 5800।
5800। আচ্ছা আচ্ছা 5800 টাকা। এরপরে অনেকে বলে যে আমার কুকুর তো খাবার খায় না, সেক্ষেত্রে আমি কি করতে পারি, সেক্ষেত্রে আমাদের কাছে 1 কেজির খাবার अवेलेबल আছে ট্রাই করার জন্য। ট্রেন্ডল্যান্ডের কিন্তু আমরা 1 কেজি খাবার পেয়ে যাচ্ছি, কুকুরের খাবার अवेलेबल আছে। এটা কিন্তু কুকুরের আছে, আবার ক্যাটেরও আছে। দুইটা ভিন্ন না, তাই না? দুইটা ভিন্ন। এটা হচ্ছে বিফ ফ্লেভার, এটা হচ্ছে ল্যাম্ব রাইস ফ্লেভার, দুইটি ফ্লেভারে। এটার অফার প্রাইস মাত্র 350 টাকা। আচ্ছা 350 টাকা। আচ্ছা 350 টাকা করে পেয়ে যাচ্ছেন ভাই। আপনাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, সব ইম্পোর্টেড, আমাদের লোকাল কোনো প্রোডাক্টই নাই। আচ্ছা আচ্ছা, লোকালি শুধু আমরা শপিং ব্যাগগুলো ইউজ করি, বাকি সব কিছু হচ্ছে বাহিরের, সকল খাবারগুলো বাহিরের। এছাড়া আমাদের কাছে আরো ছোট প্যাকেট, যারা ছোট প্যাকেট চায়, ভাই আমি আসলে খাবারগুলো খেয়ে অভ্যস্ত করতে চাই, সেক্ষেত্রে লারা ছোট প্যাকেট আছে আমাদের কাছে 350 গ্রামের প্যাকেট, এটা মাত্র 250 টাকা। 250 টাকা। আচ্ছা 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। এবং আমাদের কাছে আরো বেশ কিছু খাবার আছে, চাইলে সবকিছু তো অত অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে যদি কারো কিছু প্রয়োজন হয়। এছাড়া আমাদের যে অ্যাকসেসরিজ আছে সব কিছু চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারে। আমি তারপর একটু দেখাই দিচ্ছি, এখানে কিন্তু কেসগুলো আছে, মানে ক্যারি করার জন্য কিন্তু ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু এই ধরনের কেস, বড় কেস, যে এসএস এর কিন্তু কেসগুলো পেয়ে যাচ্ছেন, ব্যাগ পেয়ে যাচ্ছেন, ট্রান্সপারেন্ট ব্যাগ। আর এছাড়া কিন্তু গোসল করানোর জন্য সব রকম কিন্তু অ্যাকসেসরিজ পেয়ে যাচ্ছেন আমাদের বিলাস ভাইয়ের কাছে। এটা হচ্ছে শখের তোলা 80 টাকাতে। আরো অনেকে বলে যে আমার 4টা বিড়াল 5টা বিড়াল, সেক্ষেত্রে তারা কি খাওয়াবে, ছোট প্যাকেট দিয়ে তাদের হয় না। সেক্ষেত্রে আমাদের কাছে প্রত্যেকটা বড় বস্তা আছে, দেখেন বড় বস্তা আছে। লারা অ্যাডাল্ট আছে, দেখেন ট্রেন্ডল্যান্ডের আছে 10 কেজি, দুটো ফ্লেভারই अवेलेबल আছে। এগুলোর অফার প্রাইস মাত্র 3600 টাকা 10 কেজি। আচ্ছা, এবং ট্রেড লাইনের কিটেন 15 কেজিও আছে, অ্যাডাল্ট চিকেন 15 কেজিও আছে। এটার অফার প্রাইস মাত্র হচ্ছে 4800 টাকা। এটা কয় কেজি? 10 কেজি? এটা 15 কেজি। এটা 15 কেজি। ট্রেড লাইন 15। এবং জাঙ্গালও আমাদের কাছে अवेलेबल, টার্কিশ খাবার। এটা কিটেন অ্যাডাল্ট দুইটাই 15 কেজি अवेलेबल আছে। এগুলো হচ্ছে 4800 টাকা। এবং রিফ্লেক্স প্লাস, ওয়ার্ল্ডের নাম্বার 1 ব্র্যান্ড রিফ্লেক্স, এটাও 15 কেজি আমাদের কাছে अवेलेबल আছে। এটা কালেক্ট করতে পারেন 6800 টাকা। আচ্ছা, পেডিগ্রি আছে, পেডিগ্রি ডগ ফুড আছে 10 কেজি, এটা হচ্ছে 3500 টাকা। এবং স্মার্ট হার্টের ডগ ফুড আছে পাপ্পিটা 8 কেজি। তো মোটামুটি কিন্তু আমরা মানে বড়গুলো পেয়ে যাচ্ছি। জি, এছাড়া অনেকে লিটার চায় আমাদের কাছে, যে বিড়ালে পি পটি করে, সেক্ষেত্রে যেখানে সেখানে পি পটি করে লিটার ইউজ করতে চায়, আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের লিটার ইভেন আমাদের কাছে 25 লিটারের বস্তাও লিটার আছে। চাইলে এগুলো কালেক্ট করতে পারেন। এগুলো মাত্র 1450 টাকা। 1450 টাকা। এবং 5 লিটার এগুলো মাত্র 300 টাকা। এবং পস ব্র্যান্ডেরটা 350 টাকা। 10 লিটার अवेलेबल আছে মাত্র 550 টাকা। 550 টাকা। আচ্ছা, যে কেউ চাইলে এগুলো। তো মোটামুটি আসলে অনেকগুলো কিন্তু ব্র্যান্ডের লিটার পেয়ে যাচ্ছেন আপনারা, ফুড পেয়ে যাচ্ছেন, মানে একদম বস্তা কিন্তু পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আমরা জাস্ট একটু আগে মানে 4 কেজি 5 কেজির প্যাকেট দেখাইছি। এখানে যদি চান যে ভাই আমি কোয়ান্টিটি একসাথে নিব, সেক্ষেত্রে আপনার বস্তাও চাইলে নিতে পারবো। ঠিক আছে। তো মোটামুটি আমরা একটা চমৎকার ভিডিও করলাম শখের তোলা 80 টাকা থেকে। ভাই সেক্ষেত্রে প্রোডাক্টগুলো আপনি কিভাবে পাঠাচ্ছেন? আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। কেউ যদি ট্রান্সপোর্ট থেকে রিসিভ করতে চায়, সেক্ষেত্রে তার অর্থাৎ কাস্টমারের সুবিধা অনুযায়ী আমরা ডেলিভারি করে থাকি। আচ্ছা, সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।